এখান থেকে পাবি। হ্যাঁ, ফটো তুলবি তো এখান থেকে পাবি। জুম। এখান থেকেই ট্রান্সফার। পার হইতে দেখলে কি বিশাল। কি চোখ আর কি মোবাইল না জানে তো। ওই যে আমার পিছনে ঘুরে দেখে দেখছিস। আরে অন্ধকার না, ক্যামেরাটা ঘোলা আসতেছে ওর জন্য। না আমি বলছি কি চোখ আর কি ক্যামেরা আছে তো তফাৎ। কত দূর সেটা দেখতে হয়, সেটা জুম করতে হয়।